বন্ধুরা সকাল সকাল রান্না করতে চলে এসেছি। আজকের বর্ণনার পরীক্ষা, তাই বলছে রোজ তো এটা ওটা রান্না করে দেয়, তাই বলছে মা আজকে একটু চিকেন রান্না করতো, আজকে আমি চিকেন খেয়ে পরীক্ষা দিতে যাবো। তাই আমি আজকে সকাল সকাল চিকেন রান্না করছি। এই যে রান্না বসিয়ে দিয়েছি। আগে ফ্রিজে এনে রেখে দিয়েছিলাম, না সকালে তো সময় হবে না, রান্না করতে হবে সকাল সকাল, এই জন্যই সকাল করে রান্না করে নিচ্ছি। এই রান্না হয়ে গেলে খেয়ে চলে যাবে পরীক্ষা দিতে।